বয়সকে উপেক্ষা করে সংস্কৃতির জগতে আসছে এক ছোট্ট নক্ষত্র। নাম স্বর্ণাভ ঘোষাল, বয়স 5 বছর, ঠিকানা বেলঘরিয়া রথতলা। উত্তর চব্বিশ পরগনা জেলার বেলঘরিয়ার বাসিন্দা সোমনাথ ঘোষাল এবং সঞ্চিতা ঘোষালের একমাত্র সন্তান স্বর্ণাভ ঘোষাল। পড়াশোনার পাশাপাশি তবলা কিংবা ঢোল অথবা ঢাক, যাই হোক, এসব বাদ্যযন্ত্র বাজাতে পারদর্শী এই ছোট্ট স্বর্ণাভ। এখন তো শেখার এটা কিছুই শুরু হয়নি, কিছুই না, শেখার তো কোনো শেষ হয় না, এটা সবে শুরু। তো দেখা যাক কতদূর ও কি হয় সেই হচ্ছে ব্যাপার, কিন্তু ইচ্ছা আছে মিউজিক নিয়ে ও এগিয়ে যাক, সেটাই আমাদের ইচ্ছা আছে। তখন থেকেই ও তবলা বাজানোতে দক্ষতা অর্জন করে এবং কিছু ফাংশনে পারফর্ম করে। তারপরে সবকিছু দেখে শুনে আমরা মাস্টারমশাইয়ের কাছে ওনাকে হাতে ধরে ভর্তি করিয়ে দিই এবং ওনার কাছে আমরা সত্যি মানে কৃতজ্ঞতাবদ্ধ, উনি হাতে ধরে ওনাকে ওকে তৈরি করছে। তো সেই ব্যাপারে আমি স্বর্ণাভর বাবা হিসাবে অত্যন্ত গর্বিত। আমার তো কোনো ভাষা নেই যে প্রকাশ করবো, এত ছোট্ট বয়সে এত ট্যালেন্টেড, এটা মানে খুব রেয়ার, রেয়ারেস্ট অফ দি রেয়ার বলবো। আপনি পথ বাধাও কি কখনো দেখেছেন ওর মধ্যে এরকম লক্ষণ যে পড়তে পড়তে কোনো কিছু বক্স বা কিছু বাজাচ্ছে বা কখনো সুর দিচ্ছে? অ্যাকচুয়ালি এই রিদিম প্লেয়ারটা মানে তবলা ইনস্ট্রুমেন্টটা ওর প্রচণ্ড ন্যাক আর প্রচণ্ড ভালোবাসে, তা সে পড়াই হোক আর খেলাধুলোই হোক তার ফাঁকে ফাঁকে ওইটা পেলে কিন্তু আরও কিছু ছাড়বে না, আগে এইটা প্রেফার করবে আগে। আদাবা স্কুলের নার্সারিতে পড়ে সে। গুরু সমীর মুখার্জির কাছ থেকে স্বর্ণাভ তবলা বাজানো শেখা। এত অল্প বয়সে গান বাজনাকে তার বেস্ট ফ্রেন্ড করে সারাক্ষণ শুধু নতুন ভাবে সুর তাল ছন্দের সৃষ্টি করে চলেছে সে। নানা খুনসুটি দুষ্টুমি পাগলামির মাঝেও বাদ্যযন্ত্রের প্রতি তার ভালোবাসা যেন শেষই হয় না। আর ও শুধু যে ভালো তবলা বাজাতে পারে তা না, গানের গলাও খুব সুন্দর, যে কোনো গান চট করে তুলে নিতে পারে, নিজে মানে নিজে ভাষা বলে কীর্তন করে, সেই আচ্ছা কখনো কি বাইরের লোক মনে করবে যে একটা বড় লোক কীর্তন গাইছে, খোল বন্ধু না
সেটা বলবো না, মানে নিয়ে বসলে ভালোই, মেরিটও খুব, অল্পেতেই সবকিছু শিখে নেয়, কিন্তু তার থেকেও বেশি ভালোবাসে তবলা বাজাতে। আগামী দিনের জন্য নিজেকে আরো তৈরি করছে ছোট্ট স্বর্ণব, মাত্র 2 বছর বয়স থেকে স্টেজ পারফরমেন্স করছে স্বর্ণব, কিছু না কিছু বাজিয়েই চলেছে সে। সঠিক বার্তার পক্ষ থেকে স্বর্ণব ঘোষালের জন্য রইল শুভকামনা।